ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড কম্পিউটার ইউজার, কম্পিউটার থাকবে আর কিবোর্ড থাকবে না তা কি হয়? তো আজকে একটা দারুণ একটা কিবোর্ড নিয়ে আলোচনা করছি এবং দেখাচ্ছি অসাধারণ কিবোর্ড। কি নেই কিবোর্ডটা, চলে আসি কিবোর্ডে। তো এটা হচ্ছে অ্যান্ডস্পোর্টসের MK3500 টোটালি মেকানিক্যাল কিবোর্ড। বিশেষত্ব কি আছে একটু লাইটটা অফ করে একটু বুঝিয়ে দিই। ওয়াও ওয়াও ওয়াও। তো মোড আছে প্রায় 7টা মোড আছে। ফাংশনাল কি প্লাস SCR কিবোর্ডের কি চিপে আমি আমার চেঞ্জ করতে পারি। অন্ধকার ঘরে তো অসাম লাগছে, তো জাস্ট আমি মোডগুলো চেঞ্জ করে দেখাচ্ছি। তো এই অ্যান্ডস্পোর্টসের একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড। তো আমার মানে আঙুলের কাজ করে এবং সাউন্ড কোয়ালিটিতেও মনে হচ্ছে যে একটা কাজ করছি। আরও বিশদ দেখতে গেলে অবশ্যই ভিডিও দেখুন। প্রথমত কাজ করতে করতে যদি কোনো কিবোর্ড মনে হচ্ছে নোংরা পড়ে গেছে, তো আই ক্যান ওয়াশ ইট। আমি পরিষ্কার করতে পারি যে কোনো কিবোর্ডকে। আমি কালার চেঞ্জ করতে পারি। আবার আমার যদি মনে হয় কালার অফ করব, আমি কালার অফও করে দেবো। ঠিক আছে, ঢেউ খেলানো কালার যদি চাই সেটাও করতে পারি। ওয়াও। আমি যদি মনে করি টোটাল লাইট অফ করব, লাইট অফ করব। তো গাইজ শুধু কিবোর্ড না, কিবোর্ডের কোয়ালিটির সাথে সাথে অ্যান্ডস্পোর্টস MK3500 সাথে আছে এক্সট্রা কিবোর্ডের সাইড পাত, যেটা ইনস্টল করে আমার হাতের সাইজকে আমি আরও সুন্দর করে হাত রাখার ব্যবস্থা করে নিতে পারি। তো আমার হাত রাখারও সুন্দর ব্যবস্থা অ্যান্ডস্পোর্টসের 3500-র মধ্যে সেই বন্দোবস্ত আছে। সাথে আছে একটা গাইড বুক, সাথে আছে ওয়ারেন্টি। তো গাইজ MK3500 কিবোর্ড আপনার ল্যাপটপ, আপনার ডেস্কটপ, আপনার গেম সাপোর্টের জন্য গেমিং কিবোর্ড, মেকানিক্যাল কিবোর্ড, অল কি ওপেন করে দিই আবার লাগিয়ে নেব, নো প্রবলেম। এবং আমি জাস্ট একটু ঘুরিয়ে দেখাবো জাস্ট প্রিমিয়াম লুকটা, সাইড লুকটা। তো দিস আর অ্যাভেলেবেল একমাত্র ইয়েক্স ইন্ডিয়া প্রতিষ্ঠানে। আপনারা পেয়ে যাবেন অনলাইন মোবাইল ফোন, অনলাইন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, আবার ফোন নাম্বার আপনারা বুক করতে পারেন। সিঙ্গেল এবং মাল্টি দুটোই অর্ডার আমাদের অ্যাকসেপ্টেড। তো কিবোর্ড একটা ইনপুট ডিভাইস যা একটা কম্পিউটার চালাতে, একটা ল্যাপটপ চালাতে, গেম খেলতে অবশ্যম্ভাবী। আর MK3500 এক অনবদ্য একটা অসাধারণ কিবোর্ড লুকস তৈরি করেছে, যা আমার মনে হয় যে আপনারা ইউজ করলে তার বেস্ট কোয়ালিটি রেখে ইউজ করতে পারবেন। ওয়ারেন্টির সাথে অ্যাভেলেবেল। ধন্যবাদ। এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলিতে আপনারা থাকবেন, এটাই আশা রাখি। আর আপনাদের এই আশা থেকেই আমাদের ভিডিও করার আরও উদ্যোগটা পাই। তো আমি আবার ইনস্টল করে দিই যেখানে যেটা ছিল। তার মানে এটাই যে আপনার অন্যান্য কিবোর্ডে কী হয় দেখুন, কিবোর্ডের মধ্যে না, কিবোর্ড আর মাউসের মধ্যে অন্যতম কিন্তু আপনার জীবাণু থাকে। তো যদি আমি ওয়াশ করতে চাই তো আমি আরামসে ওয়াশ করতে পারি, তো তার জন্য কোনো ম্যাটারই না। থ্যাংক ইউ ভিডিও দেখার জন্য।